you for traveling with Dhaka Metro. ঢাকা মেট্রো রেল উদ্বোধনের পর এই প্রথম ঈদের ছুটিতে পড়েছে মেট্রো রেল। আর এই ঈদের ছুটিতে মেট্রো রেলের সময়সূচিতে বিশেষ পরিবর্তন আসছে। বর্তমানে মেট্রো রেল চলাচলের সময়সূচি হলো সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত, যেখানে একটি স্টেশন থেকে আরেকটি স্টেশনে প্রতি 10 মিনিট পর পর ট্রেন পাওয়া যায়, অর্থাৎ প্রতি 10 মিনিট পর পর ট্রেন ছেড়ে যায়। কিন্তু ঈদের ছুটিতে এই নিয়ম আর থাকছে না, অর্থাৎ 21, 22 এবং 23 এপ্রিল পবিত্র ঈদ উল ফিতরের ছুটিতে প্রতিটি স্টেশন থেকে মেট্রো ট্রেন 10 মিনিটের পরিবর্তে 20 মিনিট পর পর ছেড়ে যাবে, অর্থাৎ ঈদের ছুটিকালীন 3 দিন হেড হয়ে থাকছে 20 মিনিট পর পর। বর্তমানে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত 11.73 কিলোমিটার উড়াল পথে ট্রেন চলছে প্রতিদিন 6 ঘন্টা করে 5টি ট্রেন। কিন্তু ঈদের ছুটিতে 5টি ট্রেন আর চলছে না, এর পরিবর্তে ট্রেন চলাচলের সংখ্যা কমিয়ে 3টি করা হচ্ছে। আর প্রতি মঙ্গলবার সাপ্তাহিক ছুটি থাকছে মেট্রো রেলের। শুধু ঈদের দিনের জন্য মেট্রো ট্রেনে প্রথমবারের মতো আসছে বিশেষ পরিবর্তন। বর্তমানে সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলছে ট্রেন। ঈদের দিন দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে মেট্রো ট্রেন। ঈদের দিন সকালে মেট্রো ট্রেন আর পাওয়া যাচ্ছে না, মানে সকাল 8টার পরিবর্তে দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে ঢাকার উড়াল পথের ট্রেন। আর প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে ঢাকা মেট্রো। এরপর 24 এপ্রিল থেকে পুনরায় আবার আগের সময়সূচিতে চলবে ঢাকা মেট্রো, মানে সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত 6 ঘন্টা করে ঢাকা মেট্রো রেল 24 এপ্রিল থেকে চলাচল করবে ঢাকার উড়াল পথে। উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেল সকাল থেকে রাত পর্যন্ত পূর্ণাঙ্গ সেবা পেতে আগামী জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। জুলাই মাস থেকে মধ্যরাত পর্যন্ত মেট্রো রেলের পূর্ণাঙ্গ সেবা চালু করা হবে, তখন অফিসগামী মানুষও বেশি চলাচল করতে পারবে। এখন মেট্রো রেলের চলার সময় এবং অফিস টাইমের মানুষের মধ্যে ম্যাচ বা পার্থক্য রয়েছে। ডিএমটিসিএলের মতে পৃথিবীর সব মেট্রো রেলের মতো ঢাকা মেট্রো রেলও ওয়ার্ল্ড ওয়াইড প্র্যাকটিস শেষ করে ধাপে ধাপে পূর্ণাঙ্গ কার্যক্রমে যাবে ঢাকা মেট্রো রেল। মেট্রো রেল যেহেতু বিদ্যুৎ চালিত এবং ব্যয়বহুল পরিবহন, তাই মেট্রো রেল কর্তৃপক্ষ বলছে মেট্রো রেলের পরিচালন ব্যয় তুলতে লাভজনক অবস্থা নিতে হলে প্রতিদিন 3 কোটি টাকা আয় করতে হবে। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত পুরো অংশ চালু হলে ঘন্টায় 60,000 এবং দিনে 5 লাখ যাত্রী পরিবহনের মাধ্যমে এ লক্ষ্য অর্জন করা সম্ভব হবে। 2012 সালে নেওয়া মেট্রো রেল প্রকল্প 1 দশক পর আংশিক চালু করা হয়েছে। চালু হওয়া মেট্রো রেল প্রকল্পটির নাম এমআরটি লাইন 6। উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত এর দৈর্ঘ্য 21 কিলোমিটারের বেশি। এর মধ্যে থাকছে 17টি মেট্রো স্টেশন। মেট্রো রেলের প্রথম পরীক্ষামূলক চলাচল শুরু হয় 2021 সালের আগস্ট মাসে। পরে 16 মাস পরীক্ষামূলক চলাচল শেষে 28 ডিসেম্বর চালু করা হয় ঢাকা মেট্রো রেল। মেট্রো রেল প্রকল্প 2012 সালে 1 নেকে পাশ হয়। মেট্রো রেলের মোট ব্যয় প্রায় 33,472 কোটি টাকা। এর মধ্যে জাইকা ঋণ দিচ্ছে 19,675 কোটি 70 লাখ টাকা। বাকি 13,996 কোটি 29 লাখ টাকা সরকারি তহবিল থেকে খরচ করা হচ্ছে। ঋণের গ্রেস পিরিয়ড 10 বছর, পরিশোধ করতে হবে 30 বছরের মধ্যে। এমআরটি লাইন 6 এর দ্বিতীয় পর্ব আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলের পরীক্ষামূলক ট্রেন পরিচালনা শুরু হবে চলতি বছরের জুন থেকে এবং বাণিজ্যিকভাবে ডিসেম্বরে নয়, বরং নভেম্বর থেকেই উত্তর স্টেশন থেকে মতিঝিল পর্যন্ত উড়াল পথে চলাচল করবে ঢাকা মেট্রো রেল। 13 এপ্রিল এমনটাই গণমাধ্যমে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মেট্রো রেলের এই রুট থেকে বছরে 1000 কোটি টাকা আয় করতে হবে মেট্রো কর্তৃপক্ষকে। দর্শক, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন পোস্টারের বিরুদ্ধে রাজধানী ঢাকার মগবাজারের ফ্লাইওভারের পিলারে গ্রাফিতি বা চিত্রকর্ম অঙ্কন শুরু করেছে। এর সুফল মিললে পর্যায়ক্রমে ঢাকা মেট্রো রেলের পিলারেও এই চিত্রকর্ম অঙ্কন করবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। ডিসেম্বরের 28 তারিখ উদ্বোধন করা হয়। আর এর মধ্য দিয়ে দেশের প্রথম বৈদ্যুতিক ট্রেন চালু করা হলো। 29 ডিসেম্বর উত্তর থেকে আগারগাঁও পর্যন্ত যাত্রী নিয়ে বাণিজ্যিকভাবে যাত্রা শুরু করে ঢাকা মেট্রো রেল। তবে প্রাথমিকভাবে সরকারি এই গণপরিবহন সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত চললেও বর্তমানে চলছে সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত 6 ঘন্টা। উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত উড়াল পথে 25 জানুয়ারি প্রথমবার মেট্রো ট্রেন থামে নতুন স্টেশন পল্লবী। এর আগে চাইলেও কেউ নামতে বা উঠতে পারতো না কোনো স্টেশনে। উত্তরা থেকে উঠলে নামতে হতো আগারগাঁও, আর আগারগাঁও থেকে উঠলে নামতে হতো উত্তরার দিয়াবাড়ি স্টেশন।
শুরু থেকে মেট্রো রেলে উঠতে বা আগারগাঁও আর দিয়াবাড়ি উত্তর স্টেশনের নিচে দীর্ঘ লাইন আর ভোগান্তি লক্ষ্য করা গেছে। অনেকে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকেও মেট্রো রেলে চলাচলের সময়সীমায় সীমিত হওয়ার কারণে চড়তে পারেননি, কিন্তু বর্তমানে সেই ভোগান্তি অনেকটাই লাঘব হয়েছে। মেট্রো রেলের পিলার বা স্থাপনায় পোস্টার লাগানো থেকে বিরত থাকি। মেট্রো রেলের পিলারে পোস্টার লাগানো এবং মূত্র বিসর্জন করা আইনত দণ্ডনীয় অপরাধ। এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।